রে, গার্লফ্রেন্ড কল করলে আমার এই রিংটোনটা বাজে রে। হ্যালো, বলছি আজ রাতে কল করো না, ফোনটা দিদির কাছে থাকবে, ওয়েটিং থাকতে পারে। চাপ নিস না, তোর দিদির সাথে লাইন মারে আমার বন্ধু কালা, রাতের বেলায় কল করে শালা বাড়াবে আমার জ্বালা। তোমার বন্ধুকে কিছু জিজ্ঞাসা করো না, দিদি জানতে পারলে আমায় খুব বকবে। তোর দিদির আলাদা ফোন, সেটাও আমার জানা, তোর গোপন তথ্য ফাঁস হয়ে যাবে তাই করছিস মানা। প্লিজ ভুল বোঝো না, আমার পাশে আজ আমার মা থাকবে, তাই ফোন করতে বারণ করছি। অন্যের সাথে লটর পটর ভাবছিস যাবে ঢাকা, তোর কপালে জুটবে শালি টাকলু পড়া কাকা, ফোন রাখ।